নারায়ণগঞ্জে অভিশপ্ত ট্রাক স্ট্যান্ড নির্মাণের নামে আন্তর্জাতিক স্টেডিয়ামে সৌন্দর্য বিনিষ্ট এলাকার যানজট সৃষ্টি, শব্দদূষণ ও বায়ুদূষণ সৃষ্টির পায়তারা বন্ধের দাবিতে মানববন্ধন করেছে ফতুল্লা স্টেডিয়াম সংলগ্ন শিবু মার্কেট, লামাপাড়া ও সস্তাপুর এলাকাবাসী। 20 এপ্রিল রবিবার বেলা 12টায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়ায় এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, এখানে আন্তর্জাতিক স্টেডিয়াম, পরিবেশ অধিদপ্তরের কার্যালয় রয়েছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রয়েছে, অথচ এখানে অভিশপ্ত ট্রাক স্ট্যান্ড নির্মাণ করা হচ্ছে। তারা আরও বলেন, কোনো আবাসিক এলাকায় কিংবা স্টেডিয়ামের সামনে ট্রাক স্ট্যান্ড করা সম্পূর্ণরূপে অযৌক্তিক। লামাপাড়া ও সস্তাপুর এলাকাবাসী সুস্থ জীবনযাপনের স্বার্থে ট্রাক স্ট্যান্ডটি না করতে দেওয়ার জন্য মাননীয় জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে সস্তাপুর ও লামাপাড়া এলাকার শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন চলাকালে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে প্রায় 1 ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। লিংক রোডের লামাপাড়া এলাকায় অনেক বড় জনসমাগম করেছি এবং এতে যদি ডিসি সাহেবের টনক না লড়ে তাহলে আমরা ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিব। যদি এই স্টেডিয়ামের পাশে, আন্তর্জাতিক স্টেডিয়ামের পাশে যদি ট্রাক স্ট্যান্ড হয়ে থাকে, এখানে অনেক অনৈতিক কাজকর্ম হবে। এগুলোতে আমাদের পরিবেশ, এখানে সরকারি কিছু অফিস আছে, পরিবেশ মন্ত্রণালয়ের একটা অফিস আছে। এখানে যদি ট্রাক স্ট্যান্ড হয় তাহলে তো আমাদের জন্য, এলাকাবাসীর জন্য অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এখানে ট্রাক স্ট্যান্ড মানে শুধু ট্রাক স্ট্যান্ডই না, এখানে অনৈতিক কাজকর্ম চলে, মাদক চলে, অনেক ব্যাপার স্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার পাশেই একটা আন্তর্জাতিক স্টেডিয়াম আমাদের এখানে। আমরা যদি এলাকাবাসীর পক্ষ থেকে যদি ট্রাক স্ট্যান্ড না সরে তাহলে আমরা এখান থেকে আরো বৃহৎ পরিকল্পনা করবো যে এটা কিভাবে রুখে দেওয়া যায়। আমরা দরকার এদিকে বাগান করবো। আমাদের ছেলেমেয়ে আছে আমরা, এবং এখানে আমরা আমাদের বাসা বাড়ি আছে, আমাদের ছেলেমেয়েরা অতি ভবিষ্যৎ লেখাপড়া করতে হইব। যদি এখানে একটা স্থানের দেয় তাহলে এখানে মাদকের আঁকড়া হবে। আমাদের অতি ভবিষ্যতে আমাদের ছেলেমেয়ে নাইনাথপুরের অবস্থাটা হবে কি, এটা আপনাদের কাছে। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NN TV, নারায়ণগঞ্জ।